হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। তো আমি চলে এসেছি আরও একটি স্কিনজিং ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা ব্লগও বলতে পারো, মানে স্কিনজিংয়ের ব্লগ। আর তো হচ্ছে যে আমি রান্না করতে করতে আজকে হাঁচো ফেলবো। তো চলো দেখি কীরকম কী করতে পারি। এই যে দেখো, ভাত হচ্ছে আর কি, এখন ভাত হয়ে গেছে। ভাতটা এবার নামিয়ে নেব, তো তারপর শুরু করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন মার গড়াচ্ছি আর কি, ভাতের মারটা ঝরিয়ে নিই। ভাতের মারটা গড়িয়ে নিয়েছি। তো চলো একটা স্কিনিং করে দেখি আর কি। একটা খড় পড়ে আছে, এটা নিয়ে আপাতত করি। তো চলো টকটা বসিয়ে নিই। তিনটে করে নিয়েছি স্কিনজিং। চারটে। আর মানে সাইডে ব্যাকগ্রাউন্ডে যে সমস্ত কথাগুলো হচ্ছে সেগুলো একটু স্কিপ করে যেও। আসলে বুঝতে পারছো যে মানে বাড়িতে সকলে থাকলে কথোপকথন তো হতেই থাকে আর কি। আজকে আর আমি কাউন্ট করব না, আজকে তোমরা কাউন্ট করে বলো যে কতগুলো আমি স্কিনজিং ফেলছি। এটা তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ থাকলো আর কি, যে আমি কতগুলো স্কিনজিং ফেললাম সেটা তোমরা কমেন্টে জানাও।
ওদিকে তেল গরম হতে দিয়েছি উনুনে। একে তো গরম উনুনে রান্না, তারপরে আবার এই হাত চো ফেলছি। এই দেখো এই ঘুঁটেগুলো সব আমি দিয়েছি। তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এটুকুই। আজকে একটা ছোট্ট করে স্ক্রিনিং ভিডিও নিয়ে এলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।
আর এই যে দেখো আমি রান্না করছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, বারবার বলছি তোমাদের কমেন্ট মানে আমাকে নতুন একটা ভিডিও করতে ইন্সপায়ার করে। তো চলো টাটা।